ফুলমালাতে আবারও স্বাগত জানাচ্ছি। গত দিন আমি আমার পাটুরিয়া গ্রামের যে ভিডিওটা আপনাদের দেখেছিলাম, আপনারা অনেক খুশি হয়েছিলেন আর বলেছিলেন আরও অনেক কিছু দেখানোর জন্যে। আজ আমাদের পাটুরিয়া গ্রামই না, আজ বালিয়াকান্দির অন্যান্য আরও কয়েকটা গ্রাম দেখাবো। সেই গ্রামটা আমার এত ভালো লেগেছে, ভালো লাগার একটা কারণ হলো এখানে অনেক রকমের ফুল ফুটেছে। শীতকালে তো সরিষা ফুল আছে। তারপরে আর একটা ভালো লাগার কারণ হলো এই গ্রামের সবাই পাখি খুব পছন্দ করে। এদের এমনও আছে যে পাখি ডাক দিলে এরা পাখি এদের কাছে চলে আসে, আমি দেখাবো। এবং এরা প্রত্যেকটা জায়গায়, বাগানের বিভিন্ন জায়গায় পাখির জন্য বাসা তৈরি করে রেখেছে। এবং এরা কেউ কেউ আবার পাখি মারেও। আজ তারা প্রতিজ্ঞা করেছে এরা আর কোনোদিনও পাখি মারবে না, পাখিকে ভালোবাসবে এবং গ্রাম যে সুন্দর, এই সুন্দর তারা টিকিয়ে রাখবে। চলুন তাদের গ্রামটা আবার ঘোরায় ঘোরায় দেখাই আপনাদের। এই সময়টা বিশেষ করে শীতকালে প্রত্যেকটা গ্রামেই এই ছবি আপনি দেখতে পাবেন, এই হলুদ রঙের সরিষা ক্ষেত। তো এই গ্রামেও অনেক সরিষা ক্ষেত আছে এবং সরিষা ক্ষেতটা যে এত সুন্দর এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। অনেক অনেক সুন্দর সরিষা ক্ষেত এই গ্রামে। আর ছোটোবেলায় রোদ পোহাতে আমি ভীষণ পছন্দ করতাম। আমি কেন, সবাই সকালবেলা ঘুমের থেকে উঠে যেখানে রোদ আসবে সেখানে আমরা রোদ পোহাতাম। এই গ্রামে এখন সেটাও দেখতে পাচ্ছে, সবাই এই রাস্তার ধারে এসে রোদ পোহাচ্ছে, গল্প করছে সবাই। আর এই এখন হলো পেঁয়াজ লাগানোর সময়, এই গ্রামে অনেক পেঁয়াজের চাষ হয়। তারপরে সরিষা ক্ষেত তো দেখতেই পাচ্ছেন। আর এই গ্রামে আর একটা জিনিস দেখলাম, অনেক পুরনো পুরনো সমস্ত গাছ আছে। এটা আমার ভীষণ ভালো লেগেছে। এই গ্রামের সবাই পশু পাখি পছন্দ করে, ফুল পছন্দ করে, গাছ পছন্দ করে এবং তাদের গ্রামকে সুন্দর করে সাজাতে এরা ভীষণ পছন্দ করে। দেখেন অনেক সবুজে ঘেরা এই গ্রামটা। এটা আমাদের বালিয়াকান্দির একটা গ্রাম। আমাদের গ্রাম তো এর আগে আমি কয়েকবার দেখেছি, আমাদের পাটুরিয়া গ্রাম সুন্দর। তারপরে এই গ্রামে আমি একটা কাজে আসছিলাম, এই গ্রামটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এটাই শুধু না, এই গ্রামের মানুষ যে পাখি পছন্দ করে। আমাদের গ্রাম ভাসলা অনেক সুন্দর। এই গ্রামে অনেক পাখি আছে, না জেনে আমি অনেক পাখি মেরেছি। আজ থেকে প্রতিজ্ঞাও করলাম আর পাখি মারব না। আপনারাও সাথে পাখি মেরেন না, দেশে অনেক সুন্দর পাখি। আমি এই জিনিসটা অনেক পাখি মেরেছি, আমার আজ খুব খারাপ লাগেছে, আমি আজকে ফেলিয়ে দিলাম। বালিয়াকান্দি পাটুরিয়া গ্রাম আমাদের। এইরকম ছবি আর কোথায় দেখতে পাবেন বলেন? প্রথমে তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন না এটা কি। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কি। অনেক সুন্দর সুন্দর ছবি এই সমস্ত গ্রামে আপনি দেখতে পাবেন। আমাদের রাজবাড়ির প্রত্যেকটা গ্রাম সুন্দর। দেখেন কত সুন্দর একটা গ্রাম। আর এটা কে কে চিনতে পারেন বলেন তো? বর্ষাকালে এটাতে মাছ ধরে। এটা আমাদের এলাকাতে এটাকে ভ্যাসাল বলে। আর এটা ধনে ফুল। ধনে ফুল আর গাজরের গাছ কিন্তু অনেকটা একই রকম, কিন্তু ফুলটা একটু আলাদা। ধনে পাতা আর গাজরের পাতা, এটা হলো গাজর, এটা ধনে ফুল। এই গ্রামের প্রত্যেকেই খুব গল্প করতে পছন্দ করে। দেখেন এরা ব্রিজের উপরে, বললাম না রোদ পোহানো, এখানে সবাই রোদ পোহায়। তারপর এরকম যখন বেলা বাড়ে তারপর সবাই যার যার বাড়িতে চলে যায়। এভাবে গ্রামের মেঠো পথ বলতে যেটা বোঝায়, এই গ্রামে আসলে আপনারা দেখতে পাবেন। দেখেন কি সুন্দর রাস্তা।
এইখানে নাকি গরমকালে অনেক ভালো লাগে। এটা ওই পাশটা উত্তর, এইখান থেকে উত্তরের যে বাতাস এইখানে লাগে। এখন অবশ্য শীতকাল। এইখানে ছোট বড় সবাই খুব সুন্দর। আবার শীতের সকালে সবাই কাঁথা সেলাই করতে বসে এখানে এবং নানা রকমের গল্প করে এরা বসে বসে শীতের সকালে। এই গ্রামের আমার সরিষা ফুল তো আসলেই ভালো লাগে, কিন্তু এই গ্রামের সরিষা ক্ষেতগুলো যেন একটু আলাদা। আমি কেন আলাদা আমি আসলে বোঝাতে পারবো না। আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন কেন এই ফুলটা একটু আলাদা এই গ্রামে। ওই বলেছিলাম না পাখি গ্রামে খুব পছন্দ করে। এই একটা ছেলে আমি কি দেখলাম, এই ছেলেটা পাখিটা ডাক এর আগে বলছিল, কিন্তু কাছে এসে বুঝতে পারলাম পাখিটাকে ডাক দেওয়ার সাথে সাথে পাখিটা চলে আসে, ওর মাথায় বসে, তারপরে ঘাড়ে বসে। আর পাখিটা একে চিনে আমার মনে হয়, দেখেন ঘুঘু পাখি। ওর আরও অনেক পাখি নাকি ওর কাছে আসে, এরকম কিভাবে করেছে আমি নিজেও জানি না। ও কিন্তু খাঁচায় রাখে না, পাখিটা ছেড়ে দিয়ে রাখে, আর ডাক দেওয়ার সাথে একটা শব্দ করার সাথে সাথে পাখিরা ওর কাছে চলে আসে এভাবে। দেখেন পাখিটার সাথে কিভাবে খুব খেলা করছে। এই সেই ঘুঘু পাখি। ওর আরও অনেকগুলো পাখি এরকম ডাক দিলেই চলে আসে, বিভিন্ন জায়গায় উড়ে বেড়ায়। অনেক রকম পাখি আছে, অনেক সুন্দর পাখি আছে। আমরা পাখি মারি না, আমরা পাখি পুষি, পাখি ভালোবাসি। আমাদের গ্রামের নাম ভাসলা। আমরা পাখি মারি না, পাখি পছন্দ করি, কাউকে মারতে দিই না। ওদের মুখের থেকে শুনলেন ওরা কিভাবে পাখি পছন্দ করে, ফুল পছন্দ করে। এখন সকালের থেকে দুপুর হয়ে আসছে, আমি পুরো গ্রাম ঘুরে ঘুরে দেখলাম। এখন যার যার কাজে চলে গিয়েছে এরা সবাই। দেখেন যার যার কাজে ব্যস্ত এখন। রংটাই আলাদা এই গ্রামের, সবুজ হলুদ। আর গ্রামের সবার ব্যবহার এত ভালো, আপনি গেলে একেবারে প্রথমেই আপনার ভালো লেগে যাবে। এই গ্রাম দেখা শেষে আমি ঢাকা চলে আসব, রাজবাড়িতে চলে আসছি। রাজবাড়িতে এসে থেকে আমার ট্রেনের সময় 6টা, আরও 2 ঘন্টা সময় আছে। রাজবাড়ির আর একটা প্রিয় জায়গা আমার, এটা হলো গোদারা বাজার। এখানে দেখেন জায়গাটা ভীষণ সুন্দর। এখানে শীতকালে অন্যরকম, একবার আমি বর্ষাকালে আসছিলাম, কিন্তু শীতকালে ভীষণ সুন্দর। এখানে ছোট ছোট ডিঙি নৌকা এখানে আসে, আর ওই দূর গ্রামের থেকে লোকজন শহরে আসে। দেখেন কি সুন্দর একটা জায়গা। আপনার ইচ্ছা করলে রাজবাড়িতে যারা বেড়াতে আসবেন অবশ্যই এই জায়গাতে আপনার ঘুরতে আসবেন। আমি কনফার্ম আপনাদের ভালো লাগবে। আর ছবিটা তো দেখতেই পাচ্ছেন। এরা এই গ্রাম থেকে শহরে যাচ্ছে নাকি শহরের থেকে ওই পাশে কাজ করতে গিয়েছিল আমি জানি না। এই সামনে পদ্মা নদীর একটা শাখা, আসলে এটা পার হয়ে ওই শহরে চলে যেতে হবে। অলন্দমত থেকে আসছি, সবাই গোদার বাজার শীতের সময় আসবেন। ওরা জায়গাটা অনেক সুন্দর, আসতে বলবে, সবাই বেড়াইতে আসবেন ঘুরতে। রাজবাড়িতে যারা আসবেন তারা অবশ্যই আমাদের এই গোদার বাজারে বেড়াতে আসবেন। এখানে দেখেন জায়গাটা কত সুন্দর, আর আসলে শীতকালে আসবেন, আমরা অনেক খুশি হব। তো এটাই ছিল আমাদের বালিয়াকান্দি আর রাজবাড়ির কিছু অংশ। কেমন লাগলো? আর ফুলমালার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।